আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম আপনাদের জন্য আর একটি নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু কম্পিউটার নিয়ে। যারা ভাবছেন যে কম্পিউটার কিনবেন কিন্তু পকেটে টাকা নাই, তাদের জন্য কিন্তু চমৎকার হবে আজকের ভিডিওটি। কারণ হচ্ছে কি, আমরা এমন প্রাইজে কম্পিউটার দিব আপনি শুনলে টাকটি খেয়ে যাবেন। কারণ হচ্ছে মাত্র ৮,৯০০ টাকায় নতুন কম্পিউটার কিন্তু আপনারা সেট আপ করা, একদম সম্পূর্ণ সেট আপ করা নিতে পারবেন। সেই সুযোগটা দিচ্ছে আকিব টেকনোলজি। আপনারা জানেন যে আকিব টেকনোলজি মানে হচ্ছে কিন্তু অফারের ছড়াছড়ি, সাশ্রয়ী বাজেটে একদম সব কম্পিউটার নিতে পারবেন। এখানে স্বপ্ন পূরণ করা হয়, যারা ইয়ং আছেন তাদের কিন্তু স্বপ্ন থাকে একটা কম্পিউটার কেনার। একটা কম্পিউটার তো একটা সম্পদ, আর এটা অনেকের স্বপ্ন একটা কম্পিউটার কিনবো। সেই স্বপ্ন কিন্তু পূরণ করার যে অফারটা, সেটা কিন্তু সবসময় আপনারা এখানে পেয়ে যাবেন। ৮,৯০০ টাকায় কিন্তু আজকে প্যাকেজ থাকছে, সেই সাথে কিন্তু আরও দুইটা চমৎকার প্যাকেজ রয়েছে। কিন্তু পুরো ভিডিও দেখেন, যারা কম্পিউটার কেনার কথা ভাবছেন, আমি মনে করি এই ভিডিও থেকে আপনারা কম্পিউটার কিনতে পারবেন। এছাড়াও আপনার বাজেট যদি হাই থাকে, আপনার যেমনই বাজেট হোক, হাই কনফিগারেশন কম্পিউটার কিন্তু এখান থেকে নিতে পারবেন। আপনি ১,০০,০০০ টাকার কম্পিউটার চান, ১০,০০০ টাকার চান, ১৫,০০০ টাকার চান, সব ধরনের কম্পিউটার কিন্তু আপনার এই দোকানে পাবেন। তো আজকে ভিডিওতে দেখাবো লো প্রাইজের 3টা প্যাকেজ। চলুন তাহলে শুরু করেন। আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি? জি ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে ভাই কত টাকার মধ্যে দিচ্ছেন? ৮,৯০০ টাকা, ৯,৯০০ টাকা, ১১,৯০০ টাকা। আবার যায় ৮,৯০০ টাকা, ৯,৯০০ টাকা, ১১,৯০০ টাকা। এই বাজেটে কিন্তু আমার মনে হয় না আর কোথাও কম্পিউটার হবে, এত কম বাজেটের মধ্যে। তো যারা কম্পিউটার কিনে কিছু করতে চাচ্ছেন, যারা নতুন কম্পিউটার শিখেছেন, যারা ট্রেনিং সেন্টার দিতে চাচ্ছেন, যারা দোকানের জন্য চাচ্ছেন, তারা কিন্তু এখান থেকে এই কম্পিউটারগুলো নিতে পারেন। তো ভাই ৮,৯০০ টাকায় যেটা দিচ্ছেন সেটাতে কী কী থাকছে? এটাতে থাকবে হলো 61 গিগাবাইট মাদারবোর্ড। 61 গিগাবাইট মাদারবোর্ড আচ্ছা, কাস্টমার চাইলে আসুসও নিতে পারবে, সমস্যা নেই। আসতে নেওয়া যাবে, হ্যাঁ, সেই সুযোগটা নিতে আছে। পারবে। আর থাকতেছে হলো i3 সেকেন্ড জেনারেশন প্রসেসর। i3 সেকেন্ড জেনারেশন দিচ্ছেন হ্যাঁ, ৮,৯০০ টাকায়। i3 সেকেন্ড জেনারেশন, একটা 4GB র্যাম থাকবে, অ্যাডাটা এটা একটা 4GB 4GB র্যাম থাকবে। আচ্ছা। হ্যাঁ, পাওয়ার সাপ্লাই থাকবে অ্যাপোলো ডিএক্স, ও অ্যাপোলো ডিএক্স কিন্তু পাওয়ার সাপ্লাই থাকবে। হ্যাঁ, আচ্ছা, আর আমাদের প্রত্যেকটা প্যাকেজেই এসএসডি থাকবে। এসএসডি থাকছে। হ্যাঁ, পিসি ফাস্টের জন্য বাহ, 120 GB একটা WD এসএসডি থাকবে। এসএসডি থাকছে। হ্যাঁ, আচ্ছা, এরপরে থাকছে কি ভাই? এরপরে থাকতেছে হলো ক্যাচিং এজ এইটা। কেচিং থাকছে এটা, এটা, কেচিং। হ্যাঁ। আচ্ছা, কেচিং দিচ্ছে আমার হচ্ছে হ্যাঁ। এটা। কাস্টমার চাইলে RGB ক্যাচিংও নিতে পারবে, সমস্যা নেই। ইচ্ছে করলে 8GB কেচিং আপনি কিন্তু নিতে পারবেন, সেই হ্যাঁ। সুযোগটাও আছে। হ্যাঁ, করে, সেক্ষেত্রে 1200 টাকা অ্যাড হবে। 500 টাকা অ্যাড হবে। হ্যাঁ, তারপর থাকতেছে কিবোর্ড মাউস একটা স্ট্যান্ডার্ড একটা কিবোর্ড থাকবে, ফার্স্ট কি। আচ্ছা আচ্ছা, ফার্স্ট কি কিন্তু একটা ডেলের মাউস। জেলের কিন্তু মাল ব্র্যান্ড হ্যাঁ। কিন্তু পেয়ে যাচ্ছেন ভাই। আর চমৎকার কিন্তু মাত্র ৮,৯০০ টাকা। এটা হলো উইদাউট মনিটর ছাড়া। মনিটর ছাড়া। হ্যাঁ, কাস্টমার চাইলে মনিটরও নিতে পারবে, 17 ইঞ্চি, 19 ইঞ্চি, 22 ইঞ্চি ব্র্যান্ডের যে কোনো মনিটরই চাইলে নিতে পারবে। নেওয়া যাবে। হ্যাঁ। মনিটর ছাড়া যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু ৮,৯০০ টাকার টোটাল সেটআপ একটা প্যাকেজ নিয়ে যেতে পারেন, নিয়ে কাজকর্ম শুরু করতে চাচ্ছেন। আর যারা মনিটর নিতে চান, সেক্ষেত্রে একটা মনিটর কত টাকা রাখা যায়? আপনার 17 ইঞ্চি পড়বে 3300 টাকা। ৩৩০০ টাকা। 3300 টাকা, 1 বছর ওয়ারেন্টি। ১ বছর ওয়ারেন্টি সহ আপনারা মনিটর নিতে পারবেন। আর পিসিটা নিলে কেমন গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন? আপনার র্যামের ওয়ারেন্টি থাকবে 2 বছর, এসএসডির ওয়ারেন্টি থাকবে 3 বছর, মাদারবোর্ডের ওয়ারেন্টি থাকবে 1 বছর, মানে 2 বছর, 3 বছর, 1 বছর সব মিলে। সবকিছু থেকে ওয়ারেন্টি রয়েছে। হ্যাঁ, আর সার্ভিস ওয়ারেন্টি 2 বছর। তারপর 2 বছর। আমরা যারা আসতে পারবো না, ঢাকার বাইরে থেকে অর্ডার করতে পারবো? হ্যাঁ, অর্ডার করতে পারবে। আপনার যে কোনো 64 জেলার যে কোনো থেকে ফোন দিবে, 1000 টাকা অ্যাডভান্স করবে, বাকিটা মাল পেয়ে তারপর টাকা দিয়ে দিবে। বাহ বাহ, মাত্র ১,০০০ টাকা আপনি পাঠিয়ে দিবেন, আপনার ঠিকানা কিন্তু কম্পিউটার চলে যাবে। বাহ, অসাধারণ সিস্টেম রয়েছে কিন্তু। তো বন্ধুরা, আপনি কিন্তু প্রথম প্যাকেজটা দেখতে পাবেন, যেটা প্রাইস হচ্ছে মাত্র ৮,৯০০ টাকা। এছাড়া কিন্তু আরও দুটো প্যাকেজ রয়েছে, শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কাঙ্ক্ষিত কম্পিউটার এখানে পেয়ে যাবেন। তো হাসান ভাই, আমরা এবার দ্বিতীয় প্যাকেজটা দেখতে চাচ্ছি। দ্বিতীয় প্যাকেজটাও থাকবে সেম, শুধু প্রসেসরটা আপডেট হবে। আপনার মাদারবোর্ড থাকবে, এটা থাকবে হলো ৯,৯০০ টাকার প্যাকেজ। ৯,৯০০ টাকা। ৯,৯০০ টাকা। এটাতে মাদারবোর্ড সেমই থাকবে, গিগাবাইট 61, আসুস চাইলে আসুস নিতে পারবে। আর শুধু প্রসেসরটা চেঞ্জ হবে, i3 এর বদলে হয়ে যাবে i5 সেকেন্ড জেনারেশন। i5 হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা i5 সেকেন্ড জেনারেশন। আচ্ছা, আদার্স বাকি যা থাকছে সেম থাকবে, 4GB একটা অ্যাডাটা র্যাম, তারপর 120GB একটা এসএসডি WD, পাওয়ার সাপ্লাই থাকবে অ্যাপোলো ডিএক্স। পাওয়ার থাকছে। হ্যাঁ, তারপর কিবোর্ড থাকবে ফার্স্ট কি, স্ট্যান্ডার্ড কিবোর্ড ফার্স্ট কি। ফার্স্ট কি থাকছে? হ্যাঁ, আর ডেলের একটা মাউস। ডেলে একটা মাউস আছে। হ্যাঁ, এটাও উইদাউট মনিটর ছাড়া। এই তিনটা প্যাকেজই মনিটর ছাড়া। আচ্ছা, মনিটর ছাড়া ৯,৯০০ টাকা। ৯,৯০০ টাকা। ক্যাচিং থাকবে সেম এইটাই। আরও কাস্টমার যদি চায়, আমাদের আরও ক্যাচিং আছে,
সেগুলোর ভিত্তি থেকে পছন্দ করে নিতে পারবে ক্যাচিং। এই সাইডেও ক্যাচিং, ক্যাচিং এর অভাব নাই, কাস্টমার যেটা চায় সেটাই নিতে পারবে। হ্যাঁ। এছাড়া আমি যদি এই প্যাকেজটা দেখলাম, এই কম্পিউটার আমি এই প্যাকেজ না নিতে চাইলে আমি আরো হাই কম্পিউটার নিতে চাই। হ্যাঁ নিতে পারবে, কাস্টমার কাস্টমাইজ করে নিতে পারবে, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আপনারা কিন্তু আপনাদের মনের মতো করে কম্পিউটার বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ সাজায় নিতে পারবে কম্পিউটার। আপনি কি ধরনের কাজ করতে চান, আপনার বাজেটটা কেমন, এসে জাস্ট হাসান ভাইকে বলবেন ভাই আমি এই ধরনের কাজ করতে চাই, বানিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই। সেই ধরনের একটা কম্পিউটার বানিয়ে দেওয়া যাবে। হ্যাঁ বানিয়ে দেওয়া যাবে একদম। তো আসেন, এসে কথাবার্তা বললে কিন্তু আপনার একটা কম্পিউটার আপনি নিতে পারবেন আশা করি। তো হাসান ভাই এবার আমরা 3 নম্বর প্যাকেজটা দেখতে চাচ্ছি। 3 নাম্বার প্যাকেজটা থাকবে, প্রসেসরটা আপডেট হবে। প্রসেস আপডেট হবে, মাল সব ঠিক থাকবে, জাস্ট প্রসেসরটা এক জেনারেশন আপডেট হবে। আচ্ছা, ওইটা তার কত? ওইটা থাকছে হইলো 11,900 টাকা। 11,900 টাকা। প্রসেসরটা কত দিচ্ছে? এটা হইলো Core i5 থার্ড জেনারেশন। কোরাই ফাইভ থাকবে, Core i5 এর থার্ড জেনারেশন থাকবে। জেনারেশন থাকছে। হ্যাঁ। আচ্ছা। মাদারবোর্ড সেম 61 হ্যাঁ বা Asus গিগাবাইট যেটাই চাই সেটাই নিতে পারবে। হ্যাঁ। 4GB র্যাম থাকবে এটাটা। আচ্ছা। আপনার আপনার র‍্যাম 8GB করতে পারবে? হ্যাঁ 8GB করতে পারবে, সেক্ষেত্রে হ্যাঁ প্লাস হবে কিছুটা। একটু প্লাস হবে। হ্যাঁ 4GB র্যাম থাকবে এটাটা। একটা পাওয়ার সাপ্লাই থাকবে অ্যাপ্লোডিএক্স। পাওয়ার সাপ্লাই চেঞ্জ হয়, অ্যাপ্লোডিএক্স আছে এখন বর্তমানে, অ্যাপ্লোডিএক্স নিতে পারবে। সামনে আবার গিগাসোনিক আসলে গিগাসোনিক নিতে পারবে, কাস্টমার যেটা আছে সেটাই নিতে পারবে। হ্যাঁ সমস্যা নেই। আর কিছু মানুষ চায় যে আমি অরিজিনাল একটা এসএসডি নেব, সেক্ষেত্রে অরিজিনাল এসএসডি কিংসম্যানও নিতে পারবে। এটা হলো অরিজিনাল। এটা অরিজিনাল। হ্যাঁ 700 টাকা অ্যাড হবে। 700 টাকা হবে। হ্যাঁ তাহলে অরিজিনাল 3 বছর ওয়ারেন্টির একটা এসএসডি নিতে পারবে। এছাড়া এসএসডি সাথে থাকছে কোনটা? আর প্যাকেজটায় থাকবে হলো WD 120GB এসএসডি থাকছে। এসএসডি থাকছে হলো এইটা। কাস্টমার যদি চায় অরিজিনালটাও নিতে পারবে, সেক্ষেত্রে 700 টাকা অ্যাড হবে। অ্যাড হবে। হ্যাঁ। আর কিবোর্ড মাউস দিচ্ছেন এটা? কিবোর্ড মাউস থাকবে হইলো ফার্স্ট কি আর ডেলের একটা মাউস। দিলে একটা মাউস। হ্যাঁ। চমৎকার। আর ক্যাচিং থাকবে এইটা। ক্যাচিং তো দেখাইলামই, স্টকে অ্যাভেলেবেল ক্যাচিং আছে। আর এখানে লাইটিং সহ নিতে লাইটিং সহ নিতে চাইলে আপনার 1200 টাকা অ্যাড হবে। 1200 টাকা। 8GB ক্যাচিংও নিতে পারবে, 1200 টাকা অ্যাড হবে শুধু। এখানে আইস্টকে দেখতে পাচ্ছেন আর প্রচুর কিন্তু কেচিং। 8GB আরও ক্যাচিং আছে, যেটা ইচ্ছা নিতে পারবে। নিতে পারবে, সমস্যা নেই। অনেক কেচিং আছে, অনেক ভালো স্টকে প্রচুর বিভিন্ন সাইজের মনিটর আছে না ভাই? হ্যাঁ যেহেতু এটা উইদাউট মনিটর ছাড়া এই প্যাকেজগুলো আপনার স্টকে ইউজ পরিমাণে মনিটর আছে, যেই মনিটর চাই সেই মনিটরই দেওয়া যাবে। তারপর আপনার বেসিক যেমন কম্পিউটারে মানুষটা কিবোর্ড মাউসটা ভালো চায়, সেই ক্ষেত্রে A4 টেকের কিবোর্ড মাউস নিতে পারবে, আপনার 600 টাকা অ্যাড হবে। 600 টাকা হবে। এখানে হ্যাঁ। A4 টাকার কিবোর্ড মাউস। A4 টেকের কিবোর্ড মাউস নিতে পারবে। আচ্ছা আচ্ছা। আচ্ছা তাহলে আপনাকে তো কম্পিউটারের এখানে মোটামুটি আমরা একটা নমুনা দেখালাম। হ্যাঁ আমরা এখানে 3টা প্যাকেজের নমুনা রয়েছে। আপনারা কিন্তু এখানে আসার পরে আপনাদের পছন্দ মতো এই প্যাকেজটা সাজাতে পারবেন। হ্যাঁ নিজের মতন করে সাজিয়ে নিতে পারবে। স্বপ্নের কম্পিউটার নিজের মতনই সাজিয়ে নিতে পারবে। এই কম্পিউটারগুলো নিলে ভাই আমরা কি কি কাজ করতে পারবো মোটামুটি? আপনার 3টা i3 সেকেন্ড জেনারেশন দিয়ে বেসিক যে কোনো এক্সেল ওয়ার্ড, মানে ওই যে ডুয়েল কোরের প্রসেসর থেকে i3 সেকেন্ড জেনার 8,900 টাকা দিয়ে এটা নিলে আরো পারফেক্ট। ওইটা হলো ওল্ড আর এটা হলো আপডেট। এটা দিয়ে যে কোনো ওইটার থেকে বেটার কাজ করতে পারবে। আর i5 এ গেলে যে কোনো কাজ করতে পারবে, ফিনান্সিং, এডিটিং, যে কোনো কাজ, সব কাজই করা সম্ভব। আচ্ছা তো যারা এখানে আসতে চায় একটু লোকেশনটা বলে দিবেন। এটা হলো নিউ এলিফ্যান্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিডি ভবন, 213 ও 14 নম্বর দোকান, আকিব টেকনোলজি, লিফটের 2 সিঁড়ির 3। সিঁড়ির 3। তো বন্ধুরা যারা নিতে চাচ্ছে সরাসরি চলে আসতে পারেন, অথবা না আসতে বলে সমস্যা নেই। আপনি বরিশাল থাকেন, নোয়াখালী থাকেন, সিলেট থাকেন, যেখানে থাকেন না কেন যে কোনো জেলায় পাঠানো যাবে। একদম। আপনি জাস্ট ফোনে যে আপনি যে ভিডিওতে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বার জাস্ট এখনই ফোন করুন। আপনার ঠিকানা আগামীকাল আপনার বাসায় এই কম্পিউটার চলে যাবে। তো আজকে আমরা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।